सकल के समान भाव विचार कर सकल चेष्टा तो ये चेष्टा कर तीन बस गर्व कमिशन जाते सकल सुविधा है सकल मंगल है सकल उन्नति है ये क्ष कर चेष्टा कर तरफ थे चेष्टा दल ये परामर्श दी और दल जिन प्रधान भारत प्रधानमंत्री हमें जतटुकू वना के काज थे देखे उनार मध्य अहंकार हमें देखी जदि अनेक बिरोधी अहंकार करे किन्तु लोकटार मध्य एम मैं कतगुली चिंताधारा आने प्राय समय जे हमार पुरो देशर मानुष जेको दर्गर हो जेको सम्प्रदाय हो जदि एक सम्प्रदाय एक धर्म मानुष पिछिए जाए पेचना कर देखे भारतवर्ष कखनो सामने एगिए जो पारे समाज प्रचलित आज व्यक्ति के जो पेचना फेले रखी से धरे रखे जाते सामने एगिए ना पा तो तरह का पेचना फेले रखार चिंताधारा दल सरकार उन्नी जो कथा बोल किसान सम्मान निधि प्रधानमंत्री किसान सम्मान निधि यहाँ का इंग्रेजी शब्द जेटा निधि एवं किसान हिंदी किसान बोले कृषक बोली निधि मान एक राशि एक अर्थ राशि जेटा कृषक दे के सहाज्य करे प्रधानमंत्री नाम प्रधानमंत्री नरेंद्र मोदी किसान सम्मान निधि बोली क्योंकि ये नाम मध्य तात्पर्य आगे हमें सुनता कि जानी इंदिरा गांधी आवास योजना तो व्यक्ति जाए नरेंद्र मोदी बोलें ना हमें आज के आज प्रधानमंत्री आगामीकाल ना थकते किंतु प्रधानमंत्री पोस्ट प्रधानमंत्री पद ये सारा जीवन सारा मैं जीवन ही थे भारत विश्वजन ही थे तरह तीन नाम रखें प्रधानमंत्री किसान सम्मान निधि देवर जो कतगुली नियम कर रखे कि नियम अंत दुई बीघा जमी एक डबरा जमी जर आलिकाना कागज झूठ एगुलि दीते हैं किस डकुमेंट दीते हैं किसान जो है कृषक जो है कांग्रेस करो सीपीआईएम करो एक तो सीपीएम बिरोधी कॉग्रेस बिरोधी हमारे नाम अथवा अन्न दल करुक किंतु कृषक अपनारा भोट दिए अपनारा भोट दिए क्योंकि कखो देखें टीवी एक दूजन देखे सबा देखें अथवा जरा और मीटिंग गेखने देखे बाकी देखें तो ये आज के एक सूझ हमारे अपन संगे हमें तीन बस एकदम विश्राम प्रत्येक दिन आज के बैरिए जगह छो लास्ट मेहंदी थी एल और अभी बुझल ना ये कैक दिन सब जगह बसिभागे जनजाति मणिपुरी मुस्लिम एलिक सबाई तो हमें जानी ना यहाँ बोलते अपने भलोबासा अपन आशीर्वाद हमार सौभाग्य जे हमार अपने कैसे आसार सूझ है और जे कथागुल बोल अनेक कथा सुनते पर कारण जन छाने आशा कर दुर्घटन आसान सुनते उन्नी बलार चेष्टा कर सरकार दल साधारण मानुषर जो साधारण जरा मानूष जरा कृषिजीवी जरा जमिया जरा श्रम कर तर सरकार की प्रकल्प आप दीते चाहिए आगामी दिन की कथा परिकल्पना एगुली बलार चेष्टा कर सबका बोला एक भाषण कारो पक्ष सम्भव ना कारण समय अभाव और विषय बला दरकार एट भावते भावते अनेक बात दिए दे अनेक जेगुल दरकार है ना से बोले देज अनेक समय जरा शुनें ता बोलें आज के रेवती त्रिपुरा भाषा का भलो है हतोबा भाषा भाव है यको विचार करबी जानी तब जेहेतु प्रथम बार अपन संगे हमारे शुरू हो बलार चेष्टा कर कैकट विषय आलोकपात करते चाह प्रथम कथा हमें जनजाति सम्प्रदाय मानस
আমিও এরকম কোন এমন সম্প্রদায় বিলং করি না যে সম্প্রদায় একেবারে খুব উন্নত। হ্যাঁ, যদিও গর্ব করি আমরা, আমাদের রাজারা ছিলেন একসময়, রাজত্ব আমাদের হাতে ছিল। আজকে শিক্ষা দীক্ষা দারিদ্রতার কারণে আমরা খুশি, এটা এই সম্প্রদায় থেকে বিলং করি না। কিন্তু আপনাদের আশীর্বাদে আমি যে পদে আছি এটাও কোনোভাবে ক্ষুদ্র না, এটাও একটা বড় সুযোগ আমার জন্য, যে সকলের জন্য কাজ করার সুযোগ আমি পেয়েছি। তো যেহেতু সবাই আমাকে নির্বাচিত করেছেন, আমার দায়িত্ব সবাইকে সমানভাবে দেখা, সকলকে সমানভাবে বিচার করে সকলের ত্রুটির জন্য যারা খাদ্যের যোগান দেয় তারা হলেন কৃষকরা। তো তিনি বললেন কৃষকরা খুব সব থেকে সমাজে পিছিয়ে পড়া, সকাল ভোর হলে তারা জমিতে চলে যায়, সারাদিন মানে পরিশ্রম করে, অন্ধকার হলে বাড়িতে ফেলে, ফিরে কি করে মানে কেউ ধান উৎপাদন করে, আলু উৎপাদন করে। তো তারা গরিব, অশিক্ষিত হয়, অসহায় হয়, তাদের জন্য সরকারের তরফ থেকে ছোট একটা রাশি কম, আমরা জানি এটা কম, অনেক কম, কিন্তু তারপরেও বছরে আন্দোলন ছাড়া, আমার কথাগুলো একটু ভালোভাবে শুনবেন, আন্দোলন ছাড়া কম হলেও সবাইকে ধরার চেষ্টা চলছে। এরকম আমি যতটুকু জানি, যদি ভুল না করে তথ্যে 13 কোটি মানুষকে আমরা এটা দেওয়ার চেষ্টা করছি, দিচ্ছি কিষাণ সম্মান নিধি। এটা দেওয়ার ক্ষেত্রে সে হিন্দু, সে বুদ্ধিস্ট, সে খ্রিস্টান, মুসলিম, সে জৈন, পার্সি, আমরা দেখি না, কি দেখি উনি কৃষক কিনা, এটা অবশ্যই আমরা দেখি। তার জন্য একটা কাগজ আমরা তোমার থেকে চাই, আপনার জমি যে আছে তার প্রমাণ দিন, তহসিলের কাছে, ইয়ের কাছে, অফিসে আপনারা জমা দিন, জমা দিন, আপনার প্রাপ্য আপনি পান। এই ক্ষেত্রে আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা করি না, যেটা আগে হয়েছিল এই ত্রিপুরা রাজ্যে, যেটা হয়েছিল আগে ভারতবর্ষে। আমাদের এই ত্রিপুরা রাজ্যে যতদিন বামপন্থীরা ছিল ততদিন একটা নীতি ছিল, যদি প্রত্যেক দিন মিছিলে যায়, পার্টি যদি মানে মেম্বারশিপ না পায়, পার্টি কর্মী বলে পিএম পার্টি কর্মী, তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, সে তো সিপিএম না, তাকে দিও না, এরকম কথা শুনতাম আমরা। কিন্তু আমাদের সরকার আসার পরে আমরা এই কথাগুলিকে উল্টো বলি, না কৃষক যদি সিপিএম হয় তাকেও দেওয়া। আমি যেহেতু জনপ্রতিনিধি বিভিন্ন জায়গায় যায়, মাঝে মধ্যে আমার মনে হয় এই যে সবাইকে আমরা দিচ্ছি এটা যেন অন্যায়। সিপিএম কংগ্রেসরা বলে, আমি বাড়িতে বসে আছি সিপিএম করছি, আমি তো প্রধানমন্ত্রী যেটা দিচ্ছেন কৃষকদের সম্মান নিধি আমি পাচ্ছি, কেন আমি বিজেপি করব, এরকম নাকি অনেকে বলার চেষ্টা করছে। কিন্তু তাদের উদ্দেশ্যে আমার মানে একটাই অনুরোধ, বিবেক দিয়ে আপনারা একটু বিচার করবেন। আমরা 25 বছর যাতে ওই যে বঞ্চিত হয়েছিল যারা, যাতে আর না হয়, তার জন্য আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করেছি, এটা কি অন্যায়? তাহলে কেন উনি এখনো আমাদের সঙ্গে সহমত পোষণ করবেন না, কেন বিজেপিকে সাহায্য করবেন না? এটা তো ওনারও ভাবা উচিত না, এই কথাগুলি ভাবা উচিত। এবং আমরা যেখানে সকলকে দেওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু কৃষক যেহেতু অন্নদাতা, আমাদের এই দেশের 130 কোটি মানুষের জন্য প্রচুর খাদ্যের আমাদের যোগানের প্রয়োজন, এরকম একটা দ্বিতীয়, এখন তো আমরা প্রথম হয়ে যাব বিশ্বের মধ্যে, চীনকে ছাপিয়ে আমরা কিন্তু আগামী কয়েক বছরের মধ্যে পৃথিবীতে সব থেকে মানে জনসংখ্যার দেশ হবে। আমাদের কেউ যেন আমরা ভারত বিরোধী কথা না বলি, আর ভারত বিরোধী তো আমাদের মুসলিমরা বলে না, এটা তো আমরা জানি। আমাদের কাশ্মীরে যারা লড়াই করে উগ্রপন্থীর বিরুদ্ধে, আমি তো কাশ্মীরে গিয়েছি, 12 দিন ছিলাম বিভিন্ন জায়গায়, আমার মুসলিম ভাইয়েরা তো সেখানে জীবন বলিদান করছেন দেশের জন্য, এটাও তো আমাদের ইতিহাস, এটাও তো আমাদের মানে সমাজে আমরা রয়েছি। তাহলে সব মুসলিমকে তো কোনোদিন বিজেপিও বলে না বাংলাদেশে পাঠিয়ে দেবো, তো তাহলে কারো বলেই এইগুলো যারা আমাদের কি প্রমাণ করতে চাই তারা যে বিজেপিরা এমন? তাহলে এই যে হচ্ছে না এখন, কেন বিজেপিকে সাহায্য করবেন না, এটা তো ওনারও ভাবা উচিত না, এই কথাগুলি ভাবা উচিত। এবং আমরা যেখানে সকলকে দেওয়ার জন্য চেষ্টা করছি, তাহলে সকলের আনন্দ দিলে আমারও আনন্দ, কারণ সমাজের বেশিরভাগ লোক যদি শান্তিতে থাকতে পারে, আনন্দে থাকতে পারে, তাহলে সমাজটাই আমাদের সুখের এবং শান্তির ভাব। তো তার জন্য আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করছি, এটা একটা তাৎপর্য। যদি
খ্রিস্টান ধর্মগুলির অন্যান্য হিন্দু ছাড়া তাদেরকে বলার চেষ্টা তারা করত। দেখো সাবধান, বিজেপিকে কিন্তু এই রাজ্যে সুযোগ দিও না। বিজেপি যদি একবার ক্ষমতায় চলে আসে মুসলিমদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, আর খ্রিস্টানদেরকে কোথায় পাঠাবে তারা কি বলতো আমি জানি না। তবে বলতো খ্রিস্টানদেরও বলতো চার্জ বাড়া হবে, এই করা হবে, অমুক করা হবে। আমি আপনাদের বলি অজান্তে যদি হয়ে যায় সেটা একটা কথা, কিন্তু আমার নলেজে আছে, আমি জানি এরকম একটা ঘটনা যদি হয়ে থাকে আমি তো তুরন্ত সেখানে আমি উপস্থিত ছিলাম। আমাদের পার্টির নেতৃত্বরা আমরা সেটাকে চেষ্টা করি অন্তত হাতের বাইরে না যায়, কেউ এরকম দ্বিতীয়বার না করে। আমরা এমনও দেখেছি ত্রিপুরা যে আমাদের সরকার আসার পরে আমাদের নাম করে অনেকে অনেক কিছু করার চেষ্টা করেছিল। আপনাদের মসজিদ সুনামরা বা বিলুনিয়া কোনো একটা জায়গায় ফেন্সিং কাটা তারের বেড়ার উপরে পড়ে গিয়েছিল, আপনারা জানবেন। আমার থেকে আমি আমাদের মাইনরিটি মোর্চার রাজ্য প্রেসিডেন্টের মুখে আমি শুনেছি, উনি বলেছেন এরকম এক দুইটা মসজিদ যেটা কাটা তারের ভেতরে চলে গিয়েছিল, বিএসএফের জন্য আপনাদের মসজিদে যাওয়া কষ্ট হচ্ছিল, রাজ্য সরকার খরচা করে আপনাদের আর একটা সেগুলো ব্যবস্থা করে দিয়েছে। আমি যদি ধরুন করে থাকি আমাদের মোর্চার ঠিকই আমি শুনেছি, আমি শোনা মনে আমি চাইনি তো ওনার জায়গা কথা। তাহলে আমরা মসজিদ আমরা ভাঙিনি, বরং যে মসজিদটা ওপারে চলে গিয়েছিল কাটা তারের, আমাদের মুসলিম সম্প্রদায়ের লোকেরা যাতে ওই নামাজ পড়তেও সুবিধা না হয় আপনাদের জন্য আমরা করেছি। এই বিজেপি সরকারই করেছে, যে বিজেপিকে একটা সময় বলেছিল সিপিএম কংগ্রেস যে এই বিজেপি এলে আপনাদের বাংলাদেশে তাড়ানো হবে, আমরা বাংলাদেশে তাড়াবো না। আপনারা যারা ইন্ডিয়ান আপনারা গর্ববোধ করুন, আমি ইন্ডিয়ান, আপনারা অধিকার নিয়ে বলুন আমি ভারতীয়, আমার অধিকার চাই। কি চাই? শিক্ষা চাই, স্বাস্থ্য পরিষেবা চাই, পানীয় জল চাই, রাস্তা চাই, এটা সকলের সঙ্গে আপনারা বলতে পারেন। আমাদের একটাই অনুরোধ, কেউ যেন আমার